সো এর আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি এখানে নৌকা বাইসের উদ্বোধন অনুষ্ঠান, আর এখন শেয়ার করবো দা মেইন নৌকা বাইস। ভামোস। সো এই ইয়ো হোয়াটস আপ গ্যাং। সো এখন যে মেইন খেলাটা হবে, যেটা নৌকা অরিজিনাল যে বাইস খেলাটা হবে, সেটাও আমরা দেখতে গেছি। সেটার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আমার শেয়ার করতে মন চাইতেছে। যাও ওইটা এনজয় করো, দেখো কি ফাটাফাটা একটা ব্লগ বানাইছি। সো মেক শিওর টু ওয়াচ অ্যান্ড সি ইউ সুন। সো গাইস এখানে অনেক বেশি ক্রেজ হইতাছে আমার পিছনে। এখন ঘুরে যাবো, দেখেন কি করি ওগুলো দেখেন। তো গাইস এখানে অনেক বেশি ভিড়, আর আজকে আমরা উঠবো যেটা ভিতরে এখানে আজকে সিট দেয়। টিকিট কিনুম, টিকিট কেটে উঠুম, এখন আড্ডির ওয়েট করতেছি। আর আমরা কিন্তু লালের সাপোর্টার, আমরা আজকে লালের সাপোর্টার। আর লাস্ট কাবারে ধরছে আমিও লালের সাপোর্টার, বিকজ লালে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। ফাইনালি আমরা এখানে বসে পড়ছি, আর এখানে অনেক বেশি শব্দ। আমাদের নিজে মারুফ, আর আজকে আমি লাল সাপোর্ট আর ব্ল্যাক সাপোর্ট, বিকজ লালে একটা জিনিস আছে, কালো তো একটা জিনিস আছে। আই ক্যান টক অ্যাবাউট দিস। সুন্দর অনেক যাইতেছে, আমার ভালো লাগছে দেখতে। এখন শুরু হবে মেয়েদের খেলা। মেয়েদের খেলাটা আমার বেশি ভালো লাগে। 5টা 2 বাজে, আর 1 ঘন্টা পর এখন শুরু হবে মেয়েদের খেলা, মানে মেয়েদের বাইস। দেন শুরু হবে ছেলেদের, ঠিক আছে? তো এটা অনেক শব্দ। চলো এখন আমরা মেয়েদের খেলাটা এনজয় করি, লেটস গো। গ্রিন কালার টিম জিতে গেছে। মেয়েদের যেটা ছিল, ওরা এত ফালাইছে, এত নাচছে, কিন্তু ওরা জিতে পারে না, ওরা সেকেন্ড হয়েছে, বাট দে আর ডুইং গুড। এখন শুরু হবে আমাদের ছেলেদের খেলা, ছেলেদের বাইক। 5:51 বাজে, আর 9 মিনিটের মতো আছে, আর শব্দ প্রচুর ভাই। এখন আর 1 মিনিটের মতো আছে, এখন শুরু হয়ে যাবো, ঠিক আছে? শুরু হইব শুরু হবো। 3, 2, 1 গো। শুরু হয়ে গেছে। যে টিমের সুন্দর আছে ওই টিমে আমি সাপোর্ট করি। খেলাধুলা শেষ। গ্রিন টিম না কি লাল টিম জিতে গেছে, যেটা আমি সাপোর্ট করতেছিলাম। এখন আমরা চলে যাবো বাসায়। দেন রাত্রেবেলা বাজি ফোটাবো, মানে 31 নাইটের মতো বাজি ফোটাইবো। মানে 6টা 6:30টার মতো বাজে। তো রাত্রেবেলা বম ফোটার মতো দেখবো। আমার সাথে একটা কাপল, মানে একটা থাকবো, এই যে। তো এখন আমরা মেলায়, এখন আমরা দেখবো বম ফোটানি, কড়া বম ফোটাবো আজকে। আচ্ছা প্রচুর গন্ধ।
আমরা আইসা বসে রয়েছি, রোমান্টিক ফিল হইতেছে, বাট আমার সাথে যে তার সাথে রোমান্টিক ফিল হয় না আমার। এখন আমরা আছি পুরো সমুদ্রের পাড়ে, বম ফোটাবো আজকে, সেই মজা সেই। কয়টা লাইট জ্বালাইছে ওরা, আমাদের দেখা যায় বাট ওয়ান এন্ড অনলি। তো এখন বাজে কয়টা? আজ হয়েছে 9:35। আর 1 ঘন্টার মতো আছে, দেন হইব বম ফোটানি, ঠিক আছে? আর পিছনে দেখেন অস্থির ভিউ, পিছনে অস্থির ভিউ, সেই খেলা হবে আজকে। একা বসে তুমি দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিবে দেখা। মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি, দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়। তো গাইজ আমাদের শেষ সব কিছু, আজকে অনেক কম ফুটাইছে, আজকে একটু ভালো লাগে না আমার কাছে, কিন্তু আজকের সিনগুলো ওপি আইছে, ঠিক আছে? ও ওকে, তো গাইস বাইরে আমি আউটরো দিতে পারি না জাস্ট বিকজ আমার ভিতরে এনার্জি ছিল না। একটা মেন কারণ যেটা হলো প্রচুর পরিমাণ ক্রাউড ছিল, যেটা তোমরা ব্লগে আই থিঙ্ক দেখছো, অ্যান্ড দ্যাটস ইট, দ্যাটস ওয়াই আই ক্যান্ট ইভেন ডু আউটরো আউটসাইড। সো দেখতে দেখতে আমাদের ব্লগটা পর্যন্তই। ইফ ইউ লাইক মেক শিওর টু সাবস্ক্রাইব, মেক শিওর টু কমেন্ট বেলো যে তোমাদের ব্লগটা কেডা মেসেজ দেবে। আর আমরা 1.1k সাবস্ক্রাইবারের অনেক বেশি কাছাকাছি। So make sure to subscribe as well as see you soon in the next vlog. Then stay happy, stay cool, stay this way. Peace out. Shukran. Bye bye. तेरे पसंदीदा रैपर मेरे काम के मुरीद, हाथ बांध वरना बोलेगी फिर 9 मिलीमीटर। हाथ बांध छोटे हाथ बांध, दाएं तेरे शहर तो लगा दे वहाँ 4 चांद।